অনেক ক্ষেত্রে দেখা যায় বিশেষ করে কনটেন্ট ক্রিয়েটর সহ অনেকে ভিডিও বানানোর জন্য কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট পায় না। এর জন্য আপনাদের যা করতে হবে সিম্পলি গুগলে চলে যাবেন। গুগলে চলে যাওয়ার পর আপনারা সার্চ করবেন জাস্ট মিক্সকিট লিখে। মিক্সকিট লেখার পর যে ১ম এ ওয়েবসাইটটি রয়েছে দেখে রাখেন। তো এই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পর একটু ইন্টারফেস নেমে দেখতে পাচ্ছেন এখানে আপনি ইউটিউবের জন্য কপিরাইট ফ্রি ভিডিও সহ দেখতে পাচ্ছেন ৩০০০ প্লাস সাউন্ড ইফেক্ট পাচ্ছেন। এই যে আমরা প্রবেশ করব দেখতে পাচ্ছেন ৩০০০ প্লাস সাউন্ড ইফেক্ট রয়েছে। এগুলো আপনি আপনার ইউটিউব ভিডিও সহ বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারবেন। এমন সব ইনফরমেশন ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।